বাসে করে সময় লাগে 20 থেকে 25 মিনিট এবং আপনাকে বাস থেকে নামতে হবে কামারপুকুর লাহাবাজার। এই লাহাবাজারের থেকে ডান দিকে একটি রাস্তা চলে গেছে। বন্ধুরা, আমি আর আমার মা টুকটুক করে হেঁটে যাচ্ছি ঠাকুরের বাড়ির দিকে। এখানে আশেপাশে থাকা খাওয়ার ব্যবস্থার জন্য অনেক লজ ভাড়াও পাওয়া যায়। ঠাকুরের হাতে লাগানো আম গাছটি আজও ডালপালা মেলে দাঁড়িয়ে আছে, সতেজ এবং সবুজ সেই আম গাছ। আর এইটি হচ্ছে ঠাকুরের বাড়ির পিছন দিকটা এবং তারই পিছনে আছে একটি শিব মন্দির। এবার আমরা যাব ঠাকুরের সেই স্মৃতি বিচারিত হালদার পুকুর, যেখানে ঠাকুর স্নান করতেন এবং এখানেই খেলাধুলা করে বেড়াতেন। চলুন দেখি। পরপর ভূতির খাল, ভূতির শ্মশান এবং ওখানে একটি বটগাছ আছে, যে বটগাছের তলায় ঠাকুর বসে বসে সাধনা করতেন। সেই ভূতির খালটা ওখানে জঙ্গলে ভরা ছিল, কেউ যেতে পারতো না, ঠাকুর নিজে একা যেতেন, ওখানে বসে বসে ধ্যান করতেন। ওই যে না না ঠাকুর যাচ্ছে নাকি, এটা একটা লোক। আচ্ছা, তারপরেরটা হচ্ছে শ্রী মায়ের গয়না, ব্যবহৃত গয়না, বালা এবং চেন। আচ্ছা, এটা মানে কালী মায়ের না, মা সারদা, মা সারদা। আচ্ছা, তারপর হচ্ছে সিংহবাহিনী মন্দির, যেটা হচ্ছে জয়রামবাটি মাতৃমন্দিরের পাশেই রয়েছে সিংহবাহিনী মন্দির। ওখানকার যে মাটিটা পাওয়া যায়, দেখবেন মন্দিরে ওঠার সময় দুদিকে দুটো চৌবাচ্চা করে যে মাটি রাখা আছে, ঠাকুরের যখন পেট খারাপ করেন তখন ওই মাটিকে ঠাকুরের পেট ভালো হয়েছিল। হ্যাঁ। আর মায়ের ঘাট এখন বর্তমানে এটা বাঁধানো আছে বাস স্ট্যান্ডে। মায়ের ঘাট বাস স্ট্যান্ড যে আছে, সেই বাস স্ট্যান্ডে গেলেই মায়ের ঘাট দেখা যাবে। এখানে মা ছোটোবেলায় স্নান করতেন। আচ্ছা আচ্ছা। তারপরে শ্রী মায়ের জন্মভিটা, যেখানে মাতৃমন্দিরটা যাবেন আপনার শিওর জয়রামবাটিতে মাতৃমন্দির। আর ওই শিওরের যে বেল গাছ,
কেমন সেটা করুন তাহলে বুঝতে পারেন যে এই বেল গাছটা হচ্ছে ঠাকুর মা যখন ছোট ছিলেন জন্মাননি তখন শ্যামা সুন্দরী দেবী ওনার মা তখন উনি আমরা যেটা ইংরেজি প্রেগনেন্ট বলি তখন উনি ওই জায়গাটাতে বসেছিলেন যখন ভোরবেলা শৌচে গেছিলেন শৌচে গিয়ে উনি পেটে যন্ত্রণা ছিল ওখানে বেলগাছের তলায় বসেছিলেন তখন একজন লাল পাড় সাদা শাড়ি পরে একটা বাচ্চা মেয়ে নেমে এসে স্বপ্ন দিয়ে বলেন যে মা তোমার ঘরে আসছি আমাকে গ্রহণ করো। এইটা সারদা মায়ের জন্ম। হ্যাঁ তা তো আছে। সারদা মায়ের জন্ম 1853 সালে বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে। প্রসন্নময়ী দেবী হচ্ছেন ধর্মদাস লাহার কন্যা। এই প্রসন্নময়ী দেবী বিশালাক্ষী মন্দিরের দেখাশোনা পূজা অর্চনা করতেন। ঠাকুর কিন্তু পড়াশোনা জানতেন না। ঠাকুরকে দিয়ে মা কালী এই লেখনীটি লেখায়, এটি ঠাকুরের নিজস্ব হাতের লেখা।
যাত্রা দেখছেন তো, সব গাড়িতে একটা করে পোস্টার মারা আছে, এগুলো আমরাই প্রচার করছি। একটু বলুন এটা সম্বন্ধে, হ্যাঁ, এইটা একটু সম্বন্ধে বলুন, বলছিলেন যেরকম। ওই ওনাদিকে বলছি, তখনই শুনে নেবেন। হ্যাঁ, আর চোখ ইয়ে হয়ে গেছে না? ঠাকুর শ্রী রামকৃষ্ণ এই দুর্গা প্রতিমা চক্ষুদান করেছিলেন। এই কাঠামোটা বিসর্জন করে তুলে আনা হয়, পরের বছর আবার এটাই বাগিয়ে ঠাকুর করা হয়। একবার করে ওদিকে বলছি তো।